সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমার এক ছোটো ভাই একটি গাড়ি কিনবে বলেছে। সো সে আমাকে নিয়ে এসেছে কোন বাইকটি কেনা যায়। সো আমি তাদেরকে নিয়ে এসেছি বাজাজের মধ্যে, যদিও বা তার 25 বাইক খুব পছন্দের। সো আজকে সে বাজাজ মোটরসাইকেলের একটি ডিসকভার 125 বাইক ক্রয় করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি করার মেন যে প্রধান উদ্দেশ্যটি রয়েছে সেটি হচ্ছে একটি নতুন বাইক ক্রয় করার পরে সেই বাইকটির প্রথম অবস্থায় কী কী করণীয় বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে আমি প্রকাশ করার চেষ্টা করব এবং বাজাজের কোম্পানি বা শোরুমগুলো থেকে কী কী বলে দিচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব এবং পাশাপাশি দেখব তারা বাইকটি কীভাবে সার্ভিসিং করতেছে বা নতুন গাড়ি কীভাবে সেটিং করে কীভাবে আপনার মাঝে ডেলিভারি করে দিচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো বন্ধুরা, চলুন সরাসরি ভিডিওর দিকে চলে যাই এবং কোন বাইকটি পছন্দ করছে আমার এই ছোটো ভাইটি সেই বিষয়টি আমরা খেয়াল করব এবং দেখব। বন্ধুরা, চলুন এবার সরাসরি চলে যাব, দেখি ছোটো বাইকটি ডিসকভারের কোন কালারটি পছন্দ করছে। সো বন্ধুরা, আমার এই ছোটো ভাই আজকে ডিসকভার 125 একটি বাইক পছন্দ করছে। এই বাইকটির কালার হচ্ছে এই লাল কালার বাইকটি, মানে রেড কালার, 81 লাল কালার। সো বন্ধুরা, এই বাইকটি এখন থেকে সেট করা হবে এখানে বা শোরুমের যে মেকানিকরা রয়েছে তারা বাইকটি সেটিং করে দেবে। সো আমরা সেটাই একটু ভালো করে দেখব এবং পরবর্তীতে বাইকটি ডেলিভারি দেওয়ার আগে বাইকটি কী নিয়মে চালাবেন সেই বিষয়গুলো সম্পূর্ণরূপে আপনাদের মাঝে শেয়ার করব। সো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি এবং বাইকটি কীভাবে সেটিং করছে সে বিষয়গুলো একটু লক্ষ্য করি। Red lights, driving at night, windowless ride, feeling alive, nothing in sight, forever in flight, follow those lines, we'll make it this time, blurry street lights, work as a guide to memories that we're making tonight, oh yeah, we'll make it tonight, yeah. I'll do anything that I feel like I wanna do, I'm living life like I got nothing left to prove, no end in sight, just always staying on the move, I'll go all night, if that's just what I gotta do. Life's too short to care about what you can't afford, memories are in what you explore, so just don't be ignored, go ask for more, go ask for more, 'cause I've been living life right like I could just die any minute, going for a ride down the side, PCH country limit, I don't need a guide, follow lights, take me where I wanna visit, are you alive? I'll just breathe in, 'cause I've been living life right like I could just die any minute, going for a ride down the side, PCH country limit, I don't need a guide, follow
me, being free ain't spotlights. No, it's long nights and it's long fights with yourself all the time to get your mind right. But if you put in the work, you can find the light, alright. I'll do anything that I feel like I wanna do. I'm living life like I got nothing left to prove. বন্ধুরা বাইকটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাইকটি এখন আমরা স্টার্ট করে দেখব। বন্ধুরা আজকে আপনাদের সামনে আরও একটি বিষয় একটু শেয়ার করতে যাচ্ছি। বর্তমানে যে কোনো বাইকগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটি বাইকের কিন্তু হেডলাইট দিনের বেলাও অন রাখতে হয়, মানে বাইকের ইঞ্জিন অন তো হেডলাইটও অন। এটি হচ্ছে একটি নিয়ম, বা বাইক কোম্পানিগুলো বা ইন্ডিয়ান বা বাইরের বা বিশ্বের বেশ কয়েকটি দেশে কিন্তু এই নিয়মে বাইকগুলো চলে। যদিও বা বাংলাদেশে এই নিয়মটি এখনও হয়তো বা আইন পাস করা হয়নি, কিন্তু বাংলাদেশে বাইকগুলো যখন আসতেছে তখন কিন্তু বাইকগুলোর হেডলাইট কিন্তু এইভাবে অন হয়ে আসতেছে, মানে এটার জন্য বা বন্ধ করার জন্য কোনো সুইচ কিন্তু থাকছে না। সো বন্ধুরা আপনারা যদি এই বাইকগুলোর সুইচ বা হেডলাইট অফ করতে চান দিনের বেলা, সেক্ষেত্রে আপনারা আলাদা কোনো সুইচ করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার পার্সোনাল ম্যাটার। তবে যদিও বা যদি এটি আইনটি পাস হয়ে যায় তাহলে হয়তো আপনারা এটি আর করতে পারবেন না। সো বন্ধুরা আমাদের এই বাইকটি, মানে ছোটো ভাইয়ের এই বাইকটি অলরেডি সেটিং কমপ্লিট হয়ে গেছে, শোরুম থেকে অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছে। তো আমি আপনাদের মাঝে একটি বিষয় একটু শেয়ার করতে যাচ্ছি। নতুন বাইকের যে কয়েকটি টিপস এরা বলেছে বা শোরুম থেকে বলে দিচ্ছে যে এই নিয়মে চলতে হবে, সেই টিপসগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে বাইকটি প্রথম অবস্থায়, মানে নতুন অবস্থায় 2 জনের বেশি ওজন না ওঠানোটাই ভালো। এটা শোরুম থেকে বলে দিচ্ছে, কেননা পিছনে বর্তমানে ওজন খুব বেশি একটা ওঠানোটা ঠিক হবে না। দ্বিতীয়ত আরও নিয়ম হচ্ছে বাইকটিতে 81 অকটেন ইউজ করতে বলা হয়েছে, কেননা অল বাংলাদেশে বর্তমানে কিন্তু পেট্রোলের অবস্থা খুব বেশি একটা ভালো নয়, কারণ পেট্রোল ইউজ করলেই কিন্তু আপনার মাইলেজও ক্ষতি হচ্ছে, প্লাস বাইকটি সকালবেলা স্টার্ট করতে প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রেই কিন্তু আপনার বাইকটিতে শুধুমাত্র অকটেন ইউজ করতে বলা হচ্ছে। আর আরও একটি বিষয় হচ্ছে বাইকটিতে যে নতুন মোবিলটি দেওয়া রয়েছে ইঞ্জিনে, এই ইঞ্জিনের মোবিলটি আপনারা 400 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন নতুন অবস্থায়, এরপরে ড্রেন দিয়ে দিতে হবে, কেননা বাইকটির ইঞ্জিনে কিন্তু প্রচুর পরিমাণে নতুন অবস্থায় লোহার গুঁড়োগুলো থাকে, সেগুলো যেন পড়ে যায়। এরপরে আপনারা মোবিলটা বাইকের বা মোবিলের অনুযায়ী যেটা যেরকম চালানো যায়, 1000 কিলোমিটার বা 1500 কিলোমিটার সেই অনুযায়ী চালানো যাবে। আর বাইকটি আপাতত 50-এর বেশি স্পিড ওঠানোটা ঠিক হবে না, কেননা নতুন ইঞ্জিনে আপাতত খুব বেশি এর উপর মানে প্রেশার দেওয়াটা ঠিক যাবে না। আর এবারেও বাইকটির কিন্তু 9 মাস ফ্রি সার্ভিস এবং 2 বছর ইঞ্জিনের ওয়ারেন্টি থাকছে কোম্পানির তরফ থেকে। আপনারা বাইকটি বা যে কোনো নতুন বাইক ডিসকভার বা বাজাজের যে কোনো বাইকগুলো ক্রয় করলে কিন্তু আপনারা এই ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সার্ভিস করতে পারেন, বাইক যেখান থেকে ক্রয় করেন না কেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে বাইকটি নতুন অবস্থায় কিন্তু তেল একটু বেশি খাবে এবং ইঞ্জিনের সাউন্ডও কিন্তু অ্যাডজাস্ট করা থাকছে না, এই বিষয়টিও কিন্তু তারা বলে দিয়েছে। তবে হ্যাঁ, 2000 কিলোমিটার যখন পার হয়ে যাবে তখন দেন বাইকগুলো অ্যাডজাস্ট করে, আপনার ইঞ্জিনটা অ্যাডজাস্ট করে তখন তেল এবং সাউন্ড অ্যাডজাস্ট করে দেবে। আশা করছি এরপরে কিন্তু সম্পূর্ণ বাইকটি সার্ভিস ভালো দেবে। সো বন্ধুরা চলুন, বাইকটি ডেলিভারি দেওয়া হয়ে গেছে, আমরা আমাদের ছোট ভাইয়ের কিছু পিকচার তুলি এবং ভিডিও তুলে নিই।
সো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।